আজকে দেখাবো এই হর্নের সাউন্ডটা কিভাবে পরিবর্তন করবেন, সাউন্ডটা কিভাবে অন্য করবেন, চেঞ্জ করবেন সাউন্ডটা। তো এটা একটা সাধারণ নর্মাল হর্ন, সব মোটরসাইকেলে স্কুটারে থাকে। তো এই হর্নটার আগে সাউন্ডটা শোনাই, এরপর হর্নের সাউন্ডটা কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাচ্ছি। সবার আগে এই হর্নের নাটটা খুলে নিতে হবে, উপরের নাটটা প্লাস দিয়ে খুলে নেওয়ার পরে হর্নের প্লেটটাও খুলে নিতে হবে, এই কালো প্লেটটা। তারপরে এরকম একটা প্লেট চাই, সাধারণ স্টিলের একটা প্লেট সবারকার কাছেই থাকে, নাহলে মার্কেটে পাওয়া যায়। এই প্লেটটা একটা মধ্যে ছেঁদা করে তারপরে এরকমভাবে লাগিয়ে নিতে হবে, ওয়াশার দিয়ে টাইট করে নিতে হবে। আর এই হর্নের সাউন্ডটা একটা অন্যরকম আলাদা সাউন্ড আসবে। আর এই হর্নের প্লেটগুলো চেঞ্জ করে আলাদা আলাদা প্লেট লাগিয়ে আলাদা আলাদা সাউন্ড আনতে পারেন, আপনাদেরকে শোনাবো। তো চলুন এরপর হর্নের সাউন্ডটা শোনাই। এরপর অন্যরকম আরেকটা সাউন্ড শোনাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।